ধন্যবাদ সিলেট প্লাসর ভিউয়ার্সরা, আশা করাম আপনারা সব ভালো আছেন। আপনারা জানেন যারা সিলেট শহরও আছেন, আমরা সিলেট শহরের কথা বললাম, সিলেট শহরও টানা ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আমরা যেটা জানলাম যে সিলেট শহরের নগরী সিটি কর্পোরেশনের বিভিন্ন রাস্তাঘাট বাসা বাড়ির তফানি। আমরা একটা জায়গা তাইলাম, এই মুহূর্তে আমরা আছি সিলেট নগরীর সুবিধ বাজার থেকে মদিনা মার্কেট ফাটানটুল্লা রোডও। আমরা ফাটানটুল্লা রোড থেকে আমরা এই মুহূর্তে আপনার একটা ভিডিও দেখাইলাম, আপনারা অবশ্যই দেখতে পারা। আমরা এই যে ফাটানটুল্লা রোডও এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কিন্তু প্রায় আঁটু পানির উপরে, কোমর পানির নিচে এইরকম হইল গিয়া এই মুহূর্তে বন্যা। তো আমরা আপনার এই ভিডিওটা দেখলাম, আমি আছি এবং আমার লগে আছেন আমরা রাজমল সাহেব, আমার সবে আজমল মামু করে যারা জানেন, আজমল মামু আমরা ক্যামেরাত আছেন। আমরা আপনার এই দৃশ্যটা দেখাইলাম, এইদিকে কিন্তু কোনো গাড়ি ঘোড়া চলেন না। এই না হইয়া যদি ওয়ান বাই রোড হলে এক সাইডে দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া চলেন। আমরা এই মুহূর্তে আপনার আমরা দেখাইলাম ফাটানটুলা রোডের এক সাইডের দৃশ্য, অনেক গাড়ি ঘোড়া কিন্তু এক সাইডে দিয়ে যার, এবং এই ওয়ান বাই রোড অর্থাৎ যারা মদিনা মার্কেট থেকে যারা আইতে আতর বামে দি যে রোড, ও রোডে দিয়ে কিন্তু আমরা দেখলাম গাড়ি ঘোড়া চলে। আমরা আপনারা দেখাইলাম, দেখো এই মুহূর্তে একটা গাড়ি, একটা নুহা আমরা দেখলাম ইয়া এই যাওয়ার চেষ্টা করা। আমরা দেখবো যে এই নুহাটা আসলে এই বন্যার, এই যে বন্যা কবলিত স্থান এই মুহূর্তে যারা ফাটানটুল্লা রোড, লন্ডনী রোডের সামনে আমরা অবস্থান করলাম। একটা নুহা আসলে খুব টেনশন বা চিন্তা আছে যে এই নুয়াটা আসলে এদিকে যাইতো না। এরপরেও দেখলাম নুয়াটা মোটামুটি শুরু স্টার্ট হয়ে গেছে। এটা আপনারা মনে করতে পারেন কোনো গ্রামের জায়গা বা কোনো গ্রাম অঞ্চলে দিয়ে আমরা এই লাইভটা দিলাম, কিন্তু ভুল। আমরা কোনো গ্রাম অঞ্চলে, আমরা ঠিক আছি সিলেট শহরের প্রাণ কেন্দ্র, আমরা কইমু যে সুবিধ বাজার টু মদিনা মার্কেটের যে রোড দিয়া প্রতিদিন কয়েক হাজার হাজার গাড়ি ঘোড়া আমরা জানি এই রোড দিয়া চলাচল করে। যাই হোক, আমরা আপনার এই মুহূর্তে যে দেখাইলাম, আপনারা অবশ্য দেখতে পারেন আমার আজমল মামু আসলে বিজি গেছেন সারা। যাই হোক, এই দেখো একটা রিক্সা আমরা দেখলাম যে যার, এবং ডাইন পাশেও কিন্তু আমরা দেখলাম যে এই পানি আছে। আপনারা আমরা দেখাইলাম, দেখো একটা মোটর সাইকেল, এই মুহূর্তে যে একটা মোটর সাইকেল আছে, মোটর সাইকেলটা এই পানি অতিক্রম করলো। যাই হোক, আমরা আপনার সব সময় কই যে আমরা যা দেখি আমরা তা আপনার তুলে ধরার চেষ্টা করি। এই মুহূর্তে আমরা আপনার এই যে ভিডিওটা এই দেখাইবার চেষ্টা করলাম, এই যে বন্যা কবলিত স্থানের যে অবস্থা। আমরা আপনার একটু ডাইন পাশে দেখাই, মুহূর্তে ডাইন পাশে কিন্তু প্রচুর এই পানি আছিল, এই মুহূর্তে পানি কমছে। আপনারা দেখতে পারা যে এই দৌকা যে দুইটা রিক্সা আমরা আপনারা দেখাইলাম যে দুইটা রিক্সা এই মুহূর্তে দিকে যার, এবং একটা নুহা গাড়ি আমরা দেখতাম পারাম। এই যে বন্যা একদম দেখো চাক্কা আমরা আপনারা দেখাইলাম, প্রচুর পানি কিন্তু এই পানি ওভারটেক করিয়া এই নুহাটা যাওয়ার চেষ্টা করে, যা সম্ভবত নুহাটা আটকে গেছে না, আটটিছে না, নুহাটা কিন্তু একটু ভার হয়েছে। আমরা আপনার রাস্তার ডাইন পাশটা একটু আমরা দেখাইমু, ডাইন পাশেও কিন্তু প্রচুর পানি, এবং এই মুহূর্তে স্রোতও কিন্তু আছে, পানির স্রোতটা কিন্তু খারাপ না, বালাও স্রোত আছে এবং খুব দ্রুত গতিতে পানিগুলা যায়। আপনারা রাস্তার ডাইন পাশটা আমরা আপনারা দেখাইলাম, রাস্তার ডাইন পাশেও কিন্তু পানি। আমরা একটু আগে এই দেখছি এই ডাইন পাশের দিয়া বেশ গাড়ি নষ্ট হয়েছে, কয়েকটা গাড়ি নষ্ট হওয়ার কারণে কিন্তু এই কিছু যানজটের সৃষ্টি হয়েছিল। এই মুহূর্তে যানজটটা কিন্তু ছুটছে। এই আমরা দেখতাম পারলাম একটা সাইকেল, একটা সাইকেলে কিন্তু খুব রিক্সের মধ্যে যাই না। যে বিষয়টা হইলো কি আপনারা কই একটু হইলো পানি এই মুহূর্তে জমছে, তার উপরে হইলো রাস্তা ভাঙ্গা, এই কতখান জায়গা কিন্তু খুবই ডেঞ্জার ভাবে রাস্তা। আর ও দৌকা একজন ভাই তাই পানিরে কুচাইয়া কি ওই যে গল্লা দিয়া তাই কুচাইয়া এই এগুলো রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করা। আমরা আপনারা দেখাই আমার একটা গাড়ি, আর এটা এই পিক আপ গাড়ি। ও দেখো আপনারা এই মুহূর্তে আমরা ক্যামেরার সামনে আপনারা দেখতে পারো অবশ্যই যে বাজার আমরা লগে আছেন, এটা পিক আপ গাড়ি খুবই এই। আমরা একটু পিক আপর যে ড্রাইভার আছেন, আমরা একটু ড্রাইভারের লগে মাতমু। এই যে এই সামান্য বৃষ্টিতে যে পানি হয়, আসলে এই বিষয়টা লইয়া। আচ্ছা, আমরা তো দেখা মাত্র 1 ঘন্টা বৃষ্টি দিচ্ছে, 1 ঘন্টার বৃষ্টি রাস্তাতে পানি, এই বিষয়টা আসলে 1 ঘন্টা বৃষ্টি আপনার তো রাস্তার মাঝে পানি, ড্রেন ডুইন নাই, রাস্তাত পানি যাইবার এর লাগি পানি তো লইয়া বইতাছে। আপনার শহরের মতো একটা জায়গা সিটি কর্পোরেশনের ভিতরে এইরকম যে সামান্য মেঘে পানি হয়ে যায়, এই বিষয়টা আপনি এই বিষয়টা তো আমরা কিচ্ছু সরকারে ইয়ে করতে, আপনার এগুলো তো আমরা কিচ্ছু করার নাই। আপনার এই পানির বিষয়টা আসলে এই যে একটু বৃষ্টিতে যে নগরীর মতো একটা জায়গায় পানি হয়, এই বিষয়টা আপনি এটা তো নগরীর মাঝে ড্রেন ডুইন ক্লিয়ার না করলে আপনার পানি, ড্রেন ক্লিয়ার করতে হইব, ড্রেনের মাঝে জাম লাগাইলে আপনার পানি নামতে পারে না, বুঝছেন নি?
এর লাগে এটা মেয়র সাহেব, এটা সিটির মেয়র সাহেব এটার খেয়াল রাখতা, এটা ড্রেন ড্রেন পরিষ্কার করতা। জি হয়, জি হয়, জি হয়। গাড়ির চাক্কা নষ্ট হয়, ইঞ্জিন নষ্ট হয়, অনেক ক্ষতি হয় গাড়ির। জি হয়, মালিকের ক্ষতি হয়, এরপরে আমরা ড্রাইভার গুলোরও কষ্ট হয় আপনার এই ব্যাপারে। ধন্যবাদ আপনারে। আমরা একজন ভ্যান চালক, এটা পিকআপ গাড়ি চালালে মাতলাম, তাই যেটা কইলা যে ড্রেন দুদিন পরিষ্কার থাকতো, জি হয়, জি হয়। ড্রেন দুদিন পরিষ্কার থাকতো হয়তো ইটা পানিটা ওইলো না অনেক, যে সামান্য বৃষ্টির পানিতেও আসলে এই নগরে পানি হয়ে যায়। আপনার আমরা এই যে পিকআপর ইয়েটা দেখাইলাম, পিকআপর চালক চাচার কথাগুলা, এই চালক চাচার এই মাতার চেষ্টা হলাম ও দৌকা। আমরা আরো জন রিক্সা ড্রাইভার দেখলাম, একজন চাচা দেখোকা তানোর এই যে রিক্সাটা একদম পানির পানিটা কি বেশ ইয়ে নাই আসলে, কিন্তু এই পানির কিন্তু চাক্কার অর্ধেক ডুবে গেছে। আমরা তাহলে মাথার চেষ্টা হলো। তাছাড়া এই যে শহর সিলেট নগরী শহর যে অল্প বৃষ্টিতে যে আসলে পানি হয়ে যায়, এই বিষয়ে আপনি একটু বলেন। এই তো রাস্তাঘাট ক্লিয়ার নাই এই জন্য। এটা আপনারা যে রিক্সা চালাইরা বা ইয়ে কতটুকু ভোগান্তি? আরে অনেক ভোগান্ত, রাস্তাঘাট সব ভাঙা। আমরা জানি যে জায়গাতে মোটে পানি জমালি এই জায়গাটা খুব ভাঙ্গা, এই লাইনের মাঝে ওই জায়গারও কিছু ভাঙ্গা, এই বিষয়ে আপনি এই জায়গা না আছে, অনেক জায়গা ভাঙা তো আছে। হ্যাঁ, অনেক কুস্ত এই জন্য। আর পানি আটতে কিতা লাগে, কিতা আপনি কিতা এই ড্রেন গুলা ক্লিয়ার না, রাস্তাঘাট ক্লিয়ার থাকলে তো পানি যাইলো, ড্রেন ক্লিয়ার না তো দাদা। আপনার কিতা কোনো এই যে এই পানি নিয়ে কোনো ক্ষতি হয়েছে ভাই? হ্যাঁ, ক্ষতি বাড়ি বাড়ি ঘর তো তুলি আমরা। যাই হোক, আমরা সকালে মাতলার চেষ্টা করলাম, যেটা কইলা যে ড্রেন ক্লিয়ার থাকলে কিন্তু এই ড্রেন ক্লিয়ার থাকলে কিন্তু এই অবস্থাটা হইতো না। আমরা অনেক একজন ভাই আছেন, তাই না ওদের কায়রা সিংলাদি কুসাইরা দেখাম আপনার দেখার, এবং এই যে পানিগুলা কিন্তু বারইয়া কিন্তু বাসা বাড়িন তো পানি যার আমরা দেখাম। দেখো আমরা আপনার দেখাইরাম একজন পাইসা আবে তাই একটা সিংলা দিয়া কুসাইয়া এগো বহুত সময় যান তাই ড্রেন রে ইয়ে করার চেষ্টা করা। আপনারা অবশ্যই দেখতে পারা তাই ড্রেনে ইয়ে করা। ভাই আপনি আমরা একটা মাতবা, আপনি নয় সিংলা দিয়ে কিতা করা বা ইউ ড্রেনর আমরা বাসা বাই পানি আমাই যার গিয়া। পানি আমাই যায়। জি এখন যত সময় যার কিতা পানি আপনার বাসা থামান না। জি না, ওখান একটু কমছে, ও দিলাম বহু সময় ধরে, প্রায় 1 ঘন্টা খানিক ওর উপরে আমি। এখন বাসার সামনে পানি আছে না, আল্লাহ রকম এখন ইবাজু কমছে, এইদিকে পানি আছে। আপনি কিতা করা সিংলা দিয়ে? ও যে রাস্তা করিয়া দিলাম পানিটা যাইতো করিয়া। এই যে বৃষ্টির পানি অল্প 1 ঘন্টা 1.5 ঘন্টা বৃষ্টি পানিতে যে রাস্তা শহর যে পানি হয়, এই বিষয়ে আসলে আপনি কিতা কইবাম? কিতা কইতাম ভাই, মানুষও খালি আমি নাই, অনেক মানুষও চলতে পারে না। প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। এদিন একটা মহিলা রিক্সা থেকে পড়ে গেছে, পড়ায় পরে আমরা কেউ দৌড়ছিলাম বাক্কা কদিন আগে। এরপরে কি আমরা তুললে আরে আমরা তুললা দিছি, দুজি বেশি একটু সময় দেখতে মহিলাগুলো আর মারও দেখতে পারে। তারপরে তো যাই তারা গেছে কি। অল্প বৃষ্টিতে যে পানি হইবে আসলে কতদিন ধরে অল্প বৃষ্টিতে ওই যে তো প্রচুর দিন ধরে যখন ওই বাজে তো ড্রেন ভাঙ্গা। স্থানীয় যে কাউন্সিলর আছেন তাই যে আর মিয়া তো এমকা খাম ধরাইছেন, ওই যে ও সাইডে ড্রেন ভাঙ্গিয়া তৈছেন, মানে খড়ি বাজার থেকে খড়ি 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 আইরা। আল্লাহ রকম যদি কাজ হয়ে যায় তে আশা করি ভবিষ্যতে পানিলা জমতো নাই। বুঝি পাটানটোলা। ধন্যবাদ আপনারে। আমরাও দেখাইলাম যে ভাই তাই কুচাইরা আমরা যে জিনিসটা আপনার দেখাইলাম তাই কুচাইয়া পানিটা দ্রুত দেওয়ালে চেষ্টা করার, নাইলে কিন্তু এই পানিটা ইয়ে তোমার যে এই বাসা যাবে গো। তো আমরা দেখাইলাম আপনার এটা সিএনজি আপনার আমরা ফাটানটুল্লা কিন্তু গাছি আমরা আপনার আবারও কইরাম এই যে জায়গা আছে সিলেট নগরীর সুবিধ বাজার থেকে মদিনা মার্কেট যাইতে ফাটানটুলা রোড মেইন একটা পয়েন্ট, এই মেইন পয়েন্টের এই মধ্যে দৃশ্য আপনারা দেখা রাখিলা ফাইনে চকচকে ওরা লাগে একদম বন্যা। ও দৌক আমরা আপনার দেখাইলাম ঠিক আর একটা সিএনজি এই মুহূর্তে কিন্তু রিক্সার মধ্যে কিন্তু একটা সিএনজি যার, এবং ইনো যে গর্ত আছে গর্ত থাকায় কিন্তু অনেক সময় সিএনজি উল্টে বা বাড়ি খাইয়া একদিক থেকে আরো দিকে যায় এরকম অবস্থা। ওদের আমরা আপনার একটা মোটরসাইকেল দেখাইলাম যে ওদৌকা একটা মোটরসাইকেল একটা গর্ত ছড়িয়া কিন্তু মোটরসাইকেলটা এই বাড়ি খাইছে। এরপরেও তারা এই মোটরসাইকেলের 3 জন। যাই হোক, আমরা আপনার সব সময় একটাও কথা কই, আমরা সিলেট প্লাসে যে সময় যা দেখি যা জানি তা আমরা জানি। এই যে 1 ঘন্টা 1.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, অবশ্যই সিলেট শহরের কোনো পানি আছে, ঠিক তখন আমরা বারোই গেছি বিজিয়া আপনার ভিউয়ার্স লাগে যারা আমরা এই শুভাকাঙ্ক্ষী সিলেট প্লাসের অসংখ্য শুভাকাঙ্ক্ষী আমরা লগে সবসময় তখন বাদ দেখুন আমরা দেখার লাগে আপনার অসংখ্য ধন্যবাদ। আর আমি ধন্যবাদ দিলাম এই বৃষ্টির মাঝে আমার সময় দেওয়ার লাগে আমার আজমল মামারে, যে আমরা সর্বশেষ এই সময়টা দিছেন। যে জানেন আপনারা সিলেটর একজন ফটো সাংবাদিক, ভালো একজন ফটো সাংবাদিক, তাদের অসংখ্য ধন্যবাদ জানালাম তাই প্রতিদিন এবং আসন সবুজ সিলেট আসন। দেখো একটা বাস বাগর বাচ্চা একটা বাসে ঢুকে দেখবা
বাসও বা চাইবা আপনারা বালাটিকে দেখবা কিলা বাড়ি খায় বাসে, অবশ্যই দেখবা ও দহুকা বাসে কিলা বাড়ি খাইছে এবং দহুকা ঠিক সমুদ্রের মতো লগা ঢেউ সৃষ্টি হয়েছে এবং ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, মাঝে মাঝে আমরা আপনার একটু মজা করি, একটু আপনার ভিউয়ার্স গুলোর আনন্দ দেওয়ার লাগে। ও দৌকা এটা মোটরসাইকেল, দেখবা মোটরসাইকেলটা ও দৌকা মোটরসাইকেলটা খুব দ্রুত গতিতে আইছে, আইয়া কিন্তু তারা তারার মতো চালাইয়া যার মনে হয় একটি কিছু না একটি কিছু না আল্লাহর হুকুমিলে ও দৌকা এটা রিস্কা। আমরা একটা মিনিট, তাই তো না, আমরা আর একটা রিক্সা দেখাম, আমরা এখন রিক্সা চালকে মাতমু। আচ্ছা একটা মিনিট, এই যে আপনার এই যে বৃষ্টির পানি, একটা মিনিট, এই বৃষ্টির পানিতে আসলে কতটুকু ক্ষতি হয় আপনার আর বা এই যে বিষয় আমরা হ্যাঁ, বৃষ্টির পানিতে তো ক্ষতি কেমন না হয়, ক্ষতি তো অবশ্যই আছে। জ্বর সর্দি তো হইবই ভিজলে। মানে রাস্তাঘাটের আপনার গাড়িগুলো হেভি কষ্ট। সিলেটে এখন রাস্তাঘাট সুবিধা না, সব জায়গায় ভাঙ্গা, বুঝছেন। তবে রাস্তার কাজ মেরামত হইতেছে। আচ্ছা, তো ধন্যবাদ আপনারে। আমরা দেখতাম পারাম যে ঠিক আর একটা সিএনজি এই মুহূর্তে সিএনজি চালক ভাই এখন দেখলাম যে তাই খুব ইয়ের মধ্যে যাই, আমরা একটু তার লগে মাতার চেষ্টা করবো যে সিএনজি ভাই আসুন। এই যে অল্প বৃষ্টিতে যে শহর পানি হয়, এই বিষয়টা আসলে আপনি একটু- খুব খারাপ লাগে ভাই। এই যে এই রাস্তাঘাট গুলো যদি সঠিক থাকতো, বালা থাকতো, তাইলে আমরা মানে সবসময় রেগুলার আইতেম যাইতাম পারতাম। আজকে 6টার সময় গেছি সকাল বুড়ে, ওখানে গাড়িগুলো আটকে গেছে, অনেকগুলো গাড়ি আটকেছে। সকালে 6টার সময় মেঘ দিছে, পানি আছিল, খুব বেশি পানি আছে। এই যে পানি আপনার কোনো ক্ষতি হয়, গাড়িগুলোর কোনো ক্ষতি হয় ভাই? গাড়ি ঘোড়া বলতে তো স্টার বন্ধ হয়ে যায়। কিন্তু এখন বুঝে রাস্তা যে বাঙ্গাই, রাস্তা হতাম যে বাঙ্গার বিষয়টা বাঙ্গার বিষয় ভাই, এটা যদি আমরা তো কিছু করার নাই, বাঙ্গা এখানে আমরা মান্যা নিতে হইব। ক্ষতিও তো গাড়ি স্টার্ট হয় না, চাক্কা চুক্কা কয় বা ও যে বাঙ্গার মাঝে আমি দেখলাম না পানির নিচে গাড়িটা চালাইয়া যাইরাম, ওখানেও আমার মানে হয়তো 8টা গাতর মাঝে বললে আমার গাড়ির চাক্কা একটু কয় নষ্ট হয় ওগুলা থাকে। ধন্যবাদ আপনারে। যাই হোক, আমরা সিএনজি চালক বাইলে মাতলাম, আমরা উবাইতে উবাইতে মোটামুটি পানি একটু কমছে, বেশ নাও কমলেও মোটামুটি একটু পানি আমরা কমছে দেখা। আপনার আর একটা সিএনজি আর দেখাই, আমরা উপরে দিয়ে উঠার না, আমরা উপরে দিয়ে নাই, আর তার সবই কিন্তু যান বাঁচাইয়া গাড়ি চালাইবার চেষ্টা করা দেখা। ইনো সবচেয়ে বড় যে সমস্যাটা হইলো ইনো বাঙ্গা, ইনো প্রচুর জায়গা বাঙ্গা, এই বাঙ্গার লাগে কিন্তু সিএনজি কিন্তু চলতে একটু কষ্ট হয়। এই মতো দৌকা যে একটা সিএনজি একটা রিক্সা আমরা দেখলাম যে আরো দুজন ভাই তারা যাইরা, এবং ইনো খুব রিক্সি জায়গা যে একটা বাঙ্গাল লাগে কিন্তু এগুলো খুব একটা রিক্সি হইয়া দাঁড়াইছে। যাই হোক, আমরা আপনার ও দেখুক আর একটা নোহা গাড়ি দৌকা খুব ধীরে গতিতে নোহা গাড়ি বুঝিয়া শূন্য যাই, ও দৌকা গর্ত পড়ছেন, ও দৌকা বাড়ি খায়, কিন্তু বাঙ্গা থাকার লাগে কিন্তু বাড়ি। যাই হোক, আমরা এই বৃষ্টির ইয়েটা এই যে বৃষ্টির কারণে যে নগরবাসী যে কষ্টের মধ্যে আসেন, এই বিষয়ে আমরা আপনারা দেখাইলাম যে আমরা প্রচুর গাড়ি আমরা দেখলাম এদিকে চলাচল করলো এই মুহূর্তে যাওয়ার। ওই তো আপনারা দেখতে পারা অল্প অল্প দেখিলাম আমরা এই যে এটা সিএনজি দেখতে পারা যে ঠেলাইয়া নেওয়া ওর, যার কারণে লাগে যে বৃষ্টির কারণে সামনে হয়তো কোনো পানি আছে, এই পানির কারণে এই সিএনজিটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমরা আপনারা এই যে ফাটানটুল্লা রোড ওটা সুবিধ বাজার থেকে মদিনা মার্কেটে ফাটানটুল্লা রোড ওর যে অল্প বৃষ্টিতে নগরী জলাবদ্ধতা, নগরবাসীর ভোগান্তির চিত্র একটু আমরা আপনারা তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, সিলেট প্লাসের ভিউয়ার্সরা আপনারা যে বাজার আমরা লগে আসলে আপনার অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমি আবু বকরে এবং আমার লগে আছেন আজমল সাহেব ক্যামেরাত। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আরেকটা বিষয় আপনারা আমরা অবশ্যই করবো, আপনারা যেন যা দেখবা আমরা অবশ্যই লগে লগে আমরা সিলেট প্লাস নাম্বারে যোগাযোগ করবো, আমরা আপনারা জানাইবা, আমরা তার চেষ্টা করবো আপনারা তুলে। অসংখ্য শুভাকাঙ্ক্ষীর আমরা সবসময় ফোন দিন, আমরা বিভিন্ন ঘটনা দুর্ঘটনা তুলে দেন। গতকালকে জানেন আপনারা 6 জন মারা গেছেন, আউ দৃশ্যটা আমরা দেখাইছি। অসংখ্য ভিউয়ার্স প্রায় 4.5 লাখ মতো আমরা দেখছি রিচ হয়েছে এই ভিডিওটা। যাই হোক, আপনারা আমরা অনুরোধ পাবো সিলেট প্লাসের পক্ষ থেকে আপনারা যা দেখবা তা আমরা দেখাই, আমরা খবর কইবা এবং কোনো ঘটনা দুর্ঘটনা অবশ্যই জানাইবা। আমরা সিলেট প্লাস আপনারা লাইক দিবা, আমরা ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবা, আমরা নিউজ পোর্টাল সিলেটপ্লাস.com গিয়ে আপনারা সব নিউজ আপডেট পাইবা দেখবা। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের লাগে আমরা বিদায় নিলাম। শুভরাত্রি, আল্লাহ হাফিজ। পারো না।